cinema entitled The Dynamics of Narrative and Subject in Popular Cinema. It's true that cine media has kept enchanting us for more than 100 years, and we have witnessed a gradual transition, or rather evolution, from the silent mode to the talkies, and in recent past, from the celluloid mode to the digital world. No doubt it has been iconized as a popular media, mass media, which has effectively depicted contemporary as well as classical thoughts that has touched human mind so through and through. So without delaying any further, I invite our today's deliberators, Dr. Kulan Chatterjee, Assistant Professor of English, Government University College, Manbajar 2, and Sri Inder Mukherjee, Assistant Professor of History, Government University College, Tishkeri, to present their valued views on different aspects of this particular theme that might enthrall us and enrich us to enjoy this media. So thank you all, and over to Kollanfish Bhattacharya. Please continue. Thank you, sir. Now I am inviting Dr. Nilay Kumar Moitro to give his inaugural speech to grace this occasion. Thank you, Kollan. A very good morning to all present in this webinar today. On behalf of the Internal Quality Assurance Cell of Government General Degree College, KCRE, I welcome the speaker of today's webinar, Dr. Kollan Chatterjee of Government General Degree College, Manbajar 2, and Sri Inder Mukherjee of Government General Degree College, KCRE, and all the participants of this webinar on popular cinemas that we often watch and enjoy. Our college is fairly new and has only been here for the last 5 years. This is the first time we are organizing this webinar. In the midst of the pandemic, the only concern running through everybody's mind is the spread of the disease and the efforts to quarantine it. This is not only affecting a person's social life, but also affecting them mentally. The negativity, thoughts that we cannot get rid of, are far more impactful than positive thoughts. The media is also partially contributing in adding to this fear. Moreover, many people are being deprived of various pleasures during this lockdown. Some manage to change their desires, like people who had maids and cooks initially now find pleasure in cooking and making food for their family. Furthermore, people like us now find pleasures in spending time with their family. Some people can change their desires by looking on the brighter side, while some cannot. And we often get bored because we rarely have anything to do. Thus, this is where entertainment comes to the rescue. We manage to shed off our negative thoughts and try to focus on the happy part. The happy part here is the movies and the series that we want, that we watch on television and on our phones. Most people watch movies as a type of entertainment. Some make them cry, while others make them laugh. Some movies are fictional and some are not. As you already know the topic of today's webinar, that is Dynamics of Narrative and Subject in Popular Cinema. Before we start with this session, I would like to enlighten on the topic and explain it in brief. Narrative refers to the development of a story, the roles and relationships of characters within it, the situations and dilemmas they confront,
and the methods utilized for problem solving with these narratives. In other words, it is a way the story is narrated. On the other hand, the subject refers to the object or the character on which the movies are based on. It is one of the many essential elements that is required in the making of the cinema. Please excuse us for any technical hinges that might interfere in the process. I really hope you all like it and interact with you with our speakers. Thank you. Now I hand over the mic to Polaris. Thank you, Milodar. Milodar is our IQSC coordinator, without whose support we could not have done this seminar. Now, let's... Am I audible? Yeah. Yes, yes. And is my video is working? Can you see me? I think it has gone again. No. Let me introduce. Let me introduce today's speaker, Dr. Kolan Chatterjee. Kolan is a friend of mine. Dr. Chatterjee has taught in different government colleges. He has taught in Jharkhand Raj College. He has taught in Hubli Mohsin College, Singhur Government College, and now he is working in Manbajar Government College, Manbajar 2 in Purulia. Kolan Chatterjee has done his master's from the University of Bardhaman, and he has done his PhD from there as well. Dr. Chatterjee is a wonderful speaker, and he's a cinephile. Okay, so this is why we have decided to start our journey of this discussion on cinema and the popular cinema with Dr. Chatterjee. So let's welcome Dr. Kolan Chatterjee. Yes, over to you, Kolan. Good morning, everyone. Thank you to the officer in charge of the Shadi Amma College and the coordinator of IQVSA, my whole IQ class, and my friend Kolan, and the brothers that I already familiar with, also, Nair, now, Chai. I'm very happy that I have this opportunity to speak before you. The thing is that a few weeks ago, I actually invited Columbus to speak in front of my students and some of my friends, my colleagues. And it was a very homely affair. He talked about the idea of class, and we thought that we would be speaking to each other's audience whenever it's possible. So when he invited me, it was supposed to be as homely as something that I organized, but look where it has led me into the minefield of webinar, a serious webinar. I have to tread very carefully, and all people are completely geared in for this, but I thought it would be a kind of hard day. He said that I'm a speaker, yeah, he is also a speaker, but we all are very good when we are in an hard day. We are not exactly almost speaking time. So I would ask Kolan sir, how should I go ahead? I mean, do I use English or I deliver my speech in English? Whatever you wish. You see, I know that everybody is from the discipline of English honors or film or anything. So I can either speak in English or if you so wish, I can go back to your body. Whatever is your opinion, or well, you can use both. Okay. Right. So, Kolanda, it's to find a clear option to go to the floor.
আচ্ছা আমি যতটা সম্ভব কাছে ধরছি মাইকটা, এবার কি শোনা যাচ্ছে? হ্যাঁ এখন একটা বেটার, এখন একটা বেটার, ওকে থ্যাংক ইউ। ঠিক আমি একটু এটা মানে আড্ডা মেজাজই বলতে চাই, কারণ একটুখানি এটার মধ্যে একটা পার্সোনাল আমাদের অটোবায়োগ্রাফিক্যাল ব্যাপার মিশে আছে যে আমরা বেসিক্যালি প্রত্যেকেই সিনেমা ভালোবাসি, ফিল্ম ভালোবাসি। আমি কল্যাণ আশিস, আমাদের ভালোবাসা যেগুলো কমন এরিয়া তার মধ্যে পড়ে। কিন্তু আমাদের দুজনের থেকেই আমরা জানি আমরা ফিল্ম ক্রিটিক নই, আমরা কনভেনশনালি ট্রেন্ড নই। আমি লিটারেচারের ক্রিটিক হিসেবে ট্রেন্ড ও পলিটিক্যাল সায়েন্সের ট্রেন্ড, আমরা দুজনে কেউ ফর্মাল ক্রিটিক নই। কিন্তু ভালোবাসার জায়গা থেকে আমরা এটা নিয়ে বলতে আলোচনা করতে করতে ভালোবাসি, এবং আমার ধারণা সেই জায়গা থেকে কল্যাণ আশিস আমাকে বলেছিল যে এটার উপরে বলতে। আমি একটু খালি ইতস্তত করছিলাম, কারণ আমার পাশে যাকে যা বলার কথা ছিল সে ফিল্ম ক্রিটিক, সে এটিএনটি করছে ফিল্মের উপরে। যাই হোক, কল্যাণ আশিসের রিকোয়েস্টে এটা আমার ধারণা অনেকটা ইনফরমাল এবং আড্ডা দিয়ে যাবে, এবং আমি একটু জিনিস যোগ করবো যে এটার পেছনে ব্যাকগ্রাউন্ডটা কি, কেন ফিল্ম নোয়া নিয়ে বলছি। ফিল্ম যেহেতু ভালোবাসি, নানান রকমের ফিল্ম তো আমি দেখি, আমরা সবাই দেখি। এর মধ্যে একটা খুব প্রিয় ফিল্ম হচ্ছে রিডলি স্কটের ব্লেড রানার। ব্লেড রানার পুরনো, নতুন যেটা 2049 যেটা ডেনিস ভিলেনিউভ এর তৈরি সেটার কথা বলছি না, তার যেটা আগে তার প্রথমটা সেটা ওটাতে হ্যারিসন ফোর্ড ছিল। ওটা একটা ফিউচারিস্টিক সায়েন্স ফিকশন, যেখানে অ্যান্ড্রয়েডরা মানুষের মতন দেশের রোবটেরা পৃথিবীতে অন্য গ্রহ থেকে আসছে এবং মানুষের মধ্যে মিশে যেতে চাইছে, কিন্তু মানুষেরা চাইছে তাদেরকে আলাদা করে ফেলতে এবং তাদেরকে লিকুইডেট করতে, মেরে ফেলা, রিটায়ার করার মানে অ্যাকচুয়ালি মেরে ফেলা, যাতে করে ওরা মানুষকে ভিড়ে মিশে যেতে না পারে। এইটা ফিলিপ কে ডিকের একটা উপন্যাসের উপরে তৈরি ছিল, সেটা হচ্ছে টু অ্যান্ড্রয়েড ড্রিম অফ ইলেকট্রিক শিপ। এই উপন্যাসটার সিনেমাটিক অ্যাডাপ্টেশন হচ্ছে ব্লেড রানার। যদিও গল্পটার থেকে সিনেমাটা অনেকখানি আলাদা হয়ে যায়, গল্পে যে প্রিন্সিপাল ইস্যুগুলো অ্যানিমাল এবং এমপ্যাথি সেগুলো সিনেমাটা অতটা রিফ্লেক্টেড হয় না যতটা থ্রিলারটা হয়। ব্লেড রানারের যে মুখ্য চরিত্র হ্যারিসন ফোর্ড, সে হচ্ছে একজন বাউন্টি হান্টার। পয়সার পুরস্কারের জন্য সে অ্যান্ড্রয়েডদেরকে শিকার করে, চরিত্রটা খুবই দুজনের মধ্যে একটি মিল। আমি তখন ফিলিপ মার্লোর সাথে পরিচিত ছিলাম, কাজে ফিলিপ মার্লোকে সাথে আমি ছিলাম, এবং তখন দেখি যে রেমন্ড চ্যান্ডলারের লেখা এক গোয়েন্দা আছে, তার প্রথম আত্মপ্রকাশ হচ্ছে দ্য বিগ স্লিপ বলে একটি বইয়ে। রেমন্ড চ্যান্ডলারকে একটু পড়তে ইচ্ছে হলো যে কি ব্যাপার দেখি। লকডাউনের আগে যখন আমি অর্ডার করি তখন অন্য রকমের লেখা এরকম গোয়েন্দা গল্প আগে কখনো পড়ি, তখন আমি বাকি ওর বইগুলো কিনি এবং পড়া শুরু করি, এবং আস্তে আস্তে আমি ওই জগৎটার মধ্যে ঢুকতে শুরু করি। তাতে দেখি যে এ অন্য ধরনের একজন গোয়েন্দা। এই ধরনের গোয়েন্দাকে বলা হয় দ্য হার্ড বয়েলড ডিটেকটিভ। হার্ড বয়েলড, খুব শক্ত, টাফ নাট, টাফ কুকি। এ অ্যাকচুয়ালি স্রষ্টা যদি নাও বলি, সবচেয়ে বড় যিনি প্র্যাকটিশনার স্যান্ডলারের আগে, স্যান্ডলার যাকে ফলো করেছেন, তার নাম হচ্ছে ড্যাশিয়েল হ্যামেট। যে ধরনের প্র্যাকটিস আমরা এই
from Raymond Chandler and Govinda Tattu. That's what I met Dheerkoti, Pulp Magazine, Oscar Dheerkoti, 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 Oscar পপুলার হয়েছিলেন, টাকা পয়সার অভাব থেকে লেখা শুরু করেছিলেন, বিশ্বযুদ্ধে লড়ে এসে টাকার অভাব হয়, শরীর খারাপ হয়ে টাকার অভাব হয়, তার থেকে লেখা শুরু করেন, পপুলার হন এবং এই নিজে গোয়েন্দা এজেন্সিতে কাজ করতেন, ইনকা কাউন্ট একটা এজেন্সি ছিল আমেরিকাতে, তাতে সেটা বিখ্যাত এজেন্সি, সেটা তিনি দীর্ঘদিন কাজ করার জড়িত, সেটাকে এইগুলো লেখার সময় কাজে লাগানো শুরু করেন। এবং ওনার গল্পে যে ডিটেকটিভ এজেন্সিটার কথা উনি বলছেন তার নাম হচ্ছে কন্টিনেন্টাল অপারেটিভস। এবারে ওনার গল্পে যে গোয়েন্দাটি একে এক করছে অদ্ভুত ভাবে, সেই 1920 সালে ওনার প্রথম আর্সন প্লাস একটা গল্প দিয়ে এই গোয়েন্দার অ্যাপিয়ারেন্স, এবং সেই গোয়েন্দার কিন্তু কোনো নাম নেই, সে সব জায়গাতে নিজেকে পরিচয় দেয় যে আমি কন্টিনেন্টাল অপারেটিভের একজন গোয়েন্দা, নাম বলে না, অ্যানোনিমাস, সে তার নামই সেখানে বেড়ে যায় কন্টিনেন্টাল অপ, মানে কন্টিনেন্টাল অপারেটিভ, এমন একজন অপারেটিভ যে কন্টিনেন্টাল এজেন্সিতে কাজ করে। অনেকগুলি গল্প উনি লেখেন 1930 থেকে শুরু করে, এবং 30-10 বছর লেখালেখি পরে উনি একটা নভেল লেখেন, সেই নভেলটা ওই ছোট গল্পগুলো নানান এলিমেন্টকে কাজে লাগিয়ে লেখা, যেটাকে তখনকার এক পরিভাষায় বলা হতো ফিক্সড, সেভারাল অফ হিজ শর্ট স্টোরিজ টু ক্রিয়েট হিজ ফার্স্ট নভেল দ্য মাল্টিসার, দ্য মাল্টিসার এটা 1930-এ প্রকাশ করে। প্রথমবার একজন গোয়েন্দার নাম পাওয়া যাচ্ছে, তার নাম হচ্ছে স্যাম স্পেড, যে সবকিছুর উপরে ভয়ঙ্কর নিয়ন্ত্রণ, যে কখনো হার মানে না, হতাশ হয় না, সেই ধরনের আইডিয়া গুলোর উপরে বেস করে এই গোয়েন্দাটাকে তৈরি করুন। স্যাম স্পেড 1930-এ অ্যাপিয়ার করছেন এবং তার সিনেমা, মানে তার যে নভেলটা সেটা এতটাই জনপ্রিয় হচ্ছে যে পরে সেটা সিনেমা হচ্ছে 1941-এ। এর মধ্যে 1939-এ এর মধ্যে শ্যান্ডলারও লেখা শুরু করেছেন, তিনিও ছোট গল্প দিয়ে লিখছেন, তার প্রথম উপন্যাস হচ্ছে দ্য বিগ স্লিপ, যেখানে প্রথমবার তারা একজন স্টেডি স্টেবল গোয়েন্দা অ্যাপিয়ার করছে, যে হচ্ছে ফিলিপ মার্লো। এই এই উপন্যাস আসছে 1939-এ। যে চারটে ইভেন্ট আমরা যদি ধরি যে খুব ইনফ্লুয়েন্স করেছে, তার মধ্যে তাদের প্রথমটা হবে The Great War, the First World War, the Depression era, 1930s, the Great Depression, and the Second World War, and German Expressionism. These four things are still more important. Political. When he draws his inspiration, he draws his inspiration to hard-boiled. This is the Goenda Kaini group. So, you know, we know the First World War, Second World War, and the Second World War. যিনি গোয়েন্দা গল্প স্রষ্টাদের মধ্যে একজন, মানে আধুনিক গোয়েন্দা গল্পের স্রষ্টাদের মধ্যে একজন, তার যে প্রথমটা মার্ডার্স ইন রু মর্গ, সেখানে দুপ প্রথমবার অ্যাপিয়ার করছেন, ব্রিলিয়ান্ট একজন ভয়ঙ্কর তীক্ষ্ণধী মানুষ যে ঘর খুঁজছে, এবং আমাদের গল্পের যিনি ন্যারেটর তিনি তার থাকার ব্যবস্থা করে দিচ্ছেন, এবং রাস্তায় পথ চলতে চলতে সে ন্যারেটর হবে না সেটা বলে দিচ্ছে, কি করে তার প্রতিটি অ্যাকশনকে লজিক্যালি অ্যানালাইজ, তুমি যখন পাথরে চলছো খেলে তখন তুমি অমুক দিকে তাকালে এবং তাকিয়ে এটা ভাবলে, তখন আমি বুঝলাম যে তুমি নিশ্চয়ই ওইটার কথা মনে করছো, ওপরে একটা লজিক্যাল ডিডাকশন হচ্ছে যে তার পুরো থট ট্রি। এইভাবেই সে একটা কুখ্যাত মার্ডারের রহস্য সমাধান করছে, এবং অদ্ভুতভাবে পরে যখন আমরা
ফর্ম সে আসছি আপনারা বলেই দিচ্ছেন যে প্রভাব তার উপরে খুব স্পষ্ট তখনও দেখছি তাদের প্রথম মানে অ্যাপিয়ারিং যে মডেলটা স্টাডি স্টার্ট সেখানেও দেখছি তারও কম এবং সেখানেও আমাদের যে এই আফগানিস্তান বা ভারতের যে ডাক্তার ওয়াটসন সে তাকে থাকা জায়গা দিচ্ছে তারা একসাথে হোমলেস এন্টিটি যে বাইরে পাঠাতে হয়েছে এবং তাকে থাকার জায়গা দেওয়া হচ্ছে এবং সেও দেখা যাচ্ছে যে ওই ওয়াটসনকে দেখেই বলে দিচ্ছে যে সে কি করতো কোন দেশে ছিল কি ধরনের প্রফেশনে ছিল পুরোটাই কেন বলছে সে এক্সপ্লেইন করছে লজিক্যালি ইউজ করছে এবং বোঝাই যাচ্ছে তার প্রচন্ড তীক্ষ্ণ মেধা দিয়ে সে যুক্তিকে এমন ভাবে প্রয়াক্ত করেছে যে তার ওই যুক্তির যে মানে যুক্তির যে প্রোগ্রেশন যে অগ্রগতি সেখান থেকে এবং যত বড়ই অযুক্তি খাড়া করুক না কেন ক্রিমিনাল বা খুন বা কোনো একটা ঘটনা সে ঠিক তার মধ্যে থেকে যুক্তির পথটা বেছে নেবে এবং প্রত্যেকে জবানবন্দি নেবে চেষ্টা করবে তাদের যে অ্যালিবাই গুলো কোন সময় তারা কি করছিল বা সেই দিন কি কোথায় কি করেছে কখন ছিল তার মধ্যে যে ফাঁক রয়েছে ফাঁক করার চেষ্টা করবে লজিক্যালি ইংল্যান্ড এবং মানে এই ব্রিটিশ গোয়েন্দা গল্প এবং ইউরোপিয়ান গোয়েন্দা গল্পে গোয়েন্দা গল্পের সেটিংটা হচ্ছে একটা ইডেন একটা পবিত্র সুন্দর বাগান যেখানে কোনো পাপের স্থান নেই সেখানে যে পাপ করছে যে খারাপ কাজ করছে তাকে তাকে ধরে ফেলা চিহ্নিত করা ধরে ফেলা তাকে সেখান থেকে সরিয়ে সেই ইডেনের স্যাংচুরিটিকে রিএস্টাবলিশ করা হচ্ছে গোয়েন্দার কাজ সেটা হচ্ছে চারদিকে পুলিশ এখানে ঘুষ খায় ডাক্তার এখানে ড্রাগের ব্যবসা করে বইয়ের দোকান পর্নোগ্রাফি বেচে যে মহিলা সাহায্য চাইতে এসে এখানে লুকিয়ে পড়ে তারাই হয়তো সঙ্গে লুকানো বন্ধু আছে যারা এই কাজটা শুরু করেছে তাহলে প্রতিটি মানুষ ওরা আপডেট পুরো জায়গাটা হচ্ছে অন্ধকার এবং পাপ পরিকীর্ণ ফলে এই গোয়েন্দা তার যুক্তি দিয়ে যদি কিছু পরিবর্তন আনতে চায়ও সে পাপ সে এই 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 পুরো এই ভয়ঙ্কর একটা কি বলবো পাপের মানে বাধা পরিকীর্ণ যে একটা জায়গা সেটাকে যেহেতু চমৎকার পবিত্র জায়গায় বসে কাজ করে ফলে তার চারপাশে প্রচুর এঞ্জেলস রয়েছে সৎ গোয়ার হলো সৎ পুলিশ রয়েছে শার্লক হোমসের স্কটল্যান্ড ইয়ার্ড রয়েছে চারপাশে সহচর রয়েছে সাথী রয়েছে যারা তাকে সাহায্য করবে এবং বাঁচবে এবং সঙ্গে ওয়াটসন রয়েছে একজন যে নানাভাবে সাহায্য করে অন্তত তারা কথা শুনে এবং তার এক্সপ্লেনেশন করে তো ঠিক উল্টো হচ্ছে আমাদের হার্ড ওয়ার্ল্ডের জগৎ যারা হচ্ছে একদম তার একজন সেক্রেটারি রয়েছে তার একজন অ্যাটর্নি রয়েছে যার কাছে মাঝে মাঝে যায় এবং নানান ভাবে সাহায্য চায় কিন্তু মার্লোকে
তাহলে এরকম একটা প্রচন্ড বিপদ সংকুল পাপ পরিপূর্ণ পৃথিবী আমাদের কি মনে করায়? এটা যদি ইডেন না হয়ে থাকে তাহলে যেটা আমাদের মনে করা সেটা হচ্ছে সেই বিউটিফুল ল্যান্ড অফ ড্রাগনস এন্ড ফেয়ারিস, সমুদ্র যদিও যে পৃথিবী এখানে কোনো সে অর্থ অর্ডার নেই, যার কাছে তলোয়ার রয়েছে যে ভালো তলোয়ার চালাবে সেই রাস্তা পেরিয়ে কোনো পার্কে পৌঁছতে পারবে, আদারওয়াইজ তলোয়ারের জোর না থাকলে সে কোনো না কোনো সমস্যা কাম থেকে মারা যায়। এইরকম একটা ডার্ক মিডিয়েভাল ল্যান্ড অফ ড্রাগন ফেয়ার এন্ড জেমন্স এর মধ্যে ফিলিপ মার্লো খুব স্বাভাবিকভাবেই এর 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 যে লজিক সেটা টুইস্টেড, কেননা চারপাশে লজিকের কোনো অ্যাঙ্কারিং নজর ফেলা যায় না, চারপাশটাই হচ্ছে অত্যন্ত ফ্লুইড। এর কথাবার্তা এদের যে কথাবার্তা সেটা হচ্ছে খুব রিমার্কেবল, যতটা পরিশীলিত হচ্ছে কনভেনশনাল ডিটেকটিভরা এরা ততটাই হচ্ছে দুর্মুখ, প্রচন্ড ভাবে গালাগালি স্ল্যাং অবসিনিটিস এদের সারা রকম ব্যাপারে সব সব ক্ষেত্রে চলছে, তার কাছে জানারই উদ্দেশ্য নিঃসচিন অধিকাংশ গল্পেই বা অনেক গল্পে পর পর অনেক গল্পে মেয়েরা ক্রাইম হচ্ছে ক্রাইম সাথে জড়িত। আরেকটা জিনিস যেটা রয়েছে সেটা হচ্ছে ভয়ঙ্কর সাহস, মানে জানে যে কোনো সময় মারা যেতে পারে, পুলিশ তাদেরকে ধরে নিয়ে যায়, পুলিশ মাঝে মাঝে মারধর করে, সম্মান করে না, এদেরকে অশ্লীল ভাষায় ডিটেকটিভের পরিবর্তে দিক বলে ডাকে, গামসু বলে, নানান রকমের এদের জন্য প্রচলিত খারাপ কথা রয়েছে, কিন্তু তার মধ্যেও তারা ধরে পায় এবং প্রচন্ড সাহস, আর তার সাথে রয়েছে এক ধরনের অদ্ভুত সিনিক্যাল টার্স অ্যাসার্বিক ট্রিট, প্রচন্ড তিক্ত একটা হিউমার যেটা নিয়ে সবাইকে আক্রমণ করে, এবং বিশেষ করে আক্রমণ করলে সজারু যে আরো কাঁটা মেরে যায় মার্লো বা স্যাম স্পেক্স, সেভাবে সঙ্গে সঙ্গে তাদের কাঁটা খাড়া হয়, যত বড়ই শক্তিশালী হোক যত বড়ই বড় লোক তাদের পাশে বসে যদি তাদেরকে অপমান করে তারা পাল্টা ছটান একটা অপমান সঙ্গে সঙ্গে, সে যত বড়ই লোক, এবং এটার মধ্যে কোনো ম্যালিস নেই, এটা হচ্ছে তার স্বাভাবিক একটা প্রবণতা, এবং পরমুহূর্তে সে হাতও মিলিয়ে নিতে পারে, যেমন আমরা ট্রাবল ইজ মাই বিজনেস, যে মুহূর্তে বড় লোক একজন এসে বলছে যে আমার কাজটাতে একজন কাউকে চাই, আমিও ছিলাম, কারুর কোনো কথা সহ্য করবো না, এই পৃথিবীটাকে ড্যাশিয়াল হ্যামেট আমাদের সামনে খুব ভালোভাবে মিলে ধরেন, এবং তারপরে রেমন শ্যান্ডলার সেটাকে আরো বিস্তৃত করেন, এবং রেমন শ্যান্ডলার একটা বিখ্যাত এসে লেখেন, এই এসেটার নাম হচ্ছে দ্য সিম্পল আর্ট অফ মার্ডার। খুন নিয়ে গল্প লিখতে চান ইয়ার এমন কি, এটা হচ্ছে একটা টোন, খুনটা খুনের মতন যেন হয় বলে উনি এই এসেটা লিখেন, এবং তার একটা কনভেনশনাল ডিটেকটিভ গল্প একদম মানে তুলনা করছেন যে কি লিখেছে তোমরা।
আর ইন্টারনেট চলে গেল বন্ধ করে দিয়েছি ক্যামেরা হ্যাঁ বলো না একটু পরে দেওয়া হবে হ্যাঁ সবাইকে ইমেলে দিয়ে দেবো ইমেলে দিয়ে দেবো আমি বেরিয়ে গেছি আমাকে আবার জয়েন করি না তো নেট কেটে গেছি ঠিক আছে আমেরিকা সেটা কিন্তু যদি বলে প্রেজেন্ট করে টেস্ট করতে করতে স্যান ফ্রান্সিসকো ব্যাকগ্রাউন্ড ইট ব্যাকগ্রাউন্ডটা 15 মিনিট আগে আচ্ছা ঠিক আছে লস এঞ্জেলেস হলিউড হলিউডটা কমপ্লিট স্ট্রং ঠিক আছে ওকে স্ট্রং সেখানে গাই কাপ থেকে ঠিক আছে ঠিক আছে ড্রাগ নারকোটিক্স মার্ডার সেক্সুয়ালিটি একটু জায়গা সেখানে মার্ডার ব্যবসা এবং যেটা প্যাটার্ন যেটা আমরা পুকুরে দেখব সেটা হচ্ছে যে অ্যাপারেন্টলি প্রচুর খুন হবে আর মার্ডো তা তদন্ত করে টাকা রোজগার করবে এই ধারণা থেকে মার্ডো কিন্তু এখানে আসে মার্ডোর এজেন্সি আমরা বিভিন্ন গল্পে পুরো টাকা দেখতে পাচ্ছি যে কাজ হচ্ছে ডাইভোর্সের তদন্ত কারণ হলিউড হচ্ছে স্ক্যান্ডালের জায়গা সেই সময়টা হবে কারণ রকমের অভিনেতা অভিনেত্রী এবং অভিনেতা অভিনেত্রী হতে চাইছে এমন যুবক যুবতী সুন্দর লোক সুন্দরী এরা এসে পৌঁছাচ্ছে নানা রকমের করাপশন তাতে নানা রকমের টুইস্ট এর মধ্যে এরা এসে পৌঁছাচ্ছে এবং যখন কোনো সমস্যা বাড়ছে তারা প্রাইভেট ডিটেকটিভকে সাহায্য করছে ঠিক উল্টোটা ছিল হ্যামেটের সময় হ্যামেটের যে ইনকার্টার এজেন্সিতে হ্যামেট নিজে চাকরি করতো তার আবার অন্য কাজ তার কাজ ছিল যে সেই সময়টাতে ওই 1920s মানে রাশিয়াতে সোভিয়েত সরকার তৈরি হয়ে গেছে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন এবারে তারা সারাক্ষণই একটা যেন অদৃশ্য ভয়ের বাতাবরণ তৈরি করছে আমেরিকা জুড়ে এই বুঝে এখানে রেভলিউশন ফলে নানান রকমের ট্রেড ইউনিয়ন ফ্যাক্টরি কর্মকর্তা শ্রমিকরা যখন আন্দোলন করছে পিঙ্কারটনকে এরা ভাড়া করছে মালিক পক্ষ ভাড়া করছে তাদের গোয়েন্দারা দিয়ে ওই আন্দোলন গুলো ব্যাপারটা বুঝে নেওয়ার জন্য এবং ভাঙার জন্য অনেক সময় খুঁজে আন্দোলন নিয়ে তাকে করাপ্ট করার জন্য তাদের সম্পর্কে ইনফরমেশন আমি তাদের ক্ষতি করার জন্য কিন্তু বেসিক্যালি এরা কেউই খুন জখমের জন্য তদন্ত করতে আসে ফলে মার্ডোর প্রতি প্রতিশোধ অবশ্যই শুরু হয় যেমন বিগ ফ্লিট যেটা প্রথম নোয়া করতে দিয়ে দেখবো সেই বিগ ফ্লিটে আর কিছু নেই একজন ছোট মেয়েটি প্রায় অপ